আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, কিছু কিছু আগ্নেয়াস্ত্র কয়েকটি বারের ফায়ার ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে সক্ষম হয়েছে এবং এই সমস্ত অস্ত্র নিজেই অমূল্যের মর্যাদা পেয়েছে। এবং আজ আপনাদের এই সমস্ত মহামূল্যবান অস্ত্র সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। জনপ্রিয় গ্যাংস্টার জুটি বনি এবং ক্লাইভের গানগুলোর বৈশিষ্ট্য দিয়ে শুরু করব। আমরা ওয়াইল্ড ওয়েস্ট মানে ভদ্র এবং সভ্যতার নায়ক বিশেষণের জন্য মরিয়া আধুনিক বিশ্বের দামি আগ্নেয়াস্ত্রগুলোর দাম অন্বেষণ করব। এই ভিডিওতে আমরা এমন পিস্তল সম্পর্কে বলবো যা 40,000 বয়সী উল্কাপিণ্ড থেকে তৈরি। আমরা এই ভিডিওতে এই সমস্ত অস্ত্রের যে কোনো মূল্যই উল্লেখ করি না কেন, প্রকৃতপক্ষে ওই অস্ত্রের মূল্য আরও বেশি হবে। আমরা এখন যথাক্রমে কম মূল্যবান অস্ত্র থেকে ক্রমান্বয়ে 13 থেকে 1 নম্বর পর্যন্ত সর্বোচ্চ সর্ববিখ্যাত সর্বশ্রেষ্ঠ দামি অস্ত্রের তথ্য উল্লেখ করব আপনাদের মাঝে। দামি আগ্নেয় অস্ত্র সম্পর্কে সবকিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওতে। ভিডিওটি সামনে যাওয়ার আগে আপনাদের চ্যানেল বাংলাদেশ ডিফেন্স নিউজ বিডিএনকে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। 13 নম্বর থেকে শুরু করা যাক। ঐতিহাসিক ডাকাত কাপলের পিস্তল দিয়ে। এই দুইটি পিস্তল হলো যুক্তরাষ্ট্রের দুর্ধর্ষ ডাকাত গ্যাং যাদের নাম ছিল বনি পার্কার এবং ক্লাইভ ব্যারো। এই দুজনের মধ্যে তুমুল প্রেমের সাথে সাথে তাদের আরও একটি নেশা ছিল, যেমন ডাকাতি এবং মানুষ হত্যা। যদিও তারা 1934 সালে পুলিশের সাথে গুলিতে নিহত হয়, কিন্তু মরে যাবার পরও এই যুগলের পিস্তল দুইটি অনেকের ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে দিয়েছে। মৃত্যুর সময় তাদের গাড়ি থেকে মূলত এই দুইটি পিস্তল উদ্ধার করা হয়। 2018 সালে এক নিলামে এই ডাকাত যুগলের পিস্তল, যার মধ্যে বনি পার্কারের ছিল 38 ক্যালিবারের কোল্ড ডিটেকটিভ স্পেশাল এবং ক্লাইভ ব্যারো ছিল 45 ক্যালিবারের, যার মডেল ছিল 1911। পিস্তল দুইটি $500,000 মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় 4,50,00,000 টাকায় নিলামে বিক্রি হয়। নাম্বার 12। ভারতে আছে অটোম্যান শাসনামলের বন্দুক। এমন একটি সময় ছিল যখন পৃথিবীর অর্ধেক শাসনই করত অটোম্যান সাম্রাজ্যের অধিকারীরা। যখন শাসক দল অধিকতর এলাকা শাসন করে তখন তাদের কাছে অনেক টাকাও থাকে, যে কারণে তৎকালীন অটোম্যান সাম্রাজ্যের সুলতানদের কাছে অনেক ধন সম্পত্তি ছিল। এই ধরনের একজন সুলতান ছিলেন সুলতান আব্দুল হামিদ, যিনি 1780 পর্যন্ত অটোম্যান এম্পায়ারের সুলতান ছিলেন। যেহেতু তৎকালীন সময়ে পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি ছিলেন তিনি, সে তার বডিগার্ডেরাও অনেক বেশি উন্নত অস্ত্র ব্যবহার করতেন। লোকমুখে বলা হয় যে সে সময়ে সুলতান আব্দুল হামিদের বডিগার্ডেরা এমন বন্দুক ব্যবহার করতেন যা সোনা এবং চাঁদিতে মোড়ানো ছিল এবং বন্দুকের বডিতে বাহারি নকশা চিহ্নিত করা ছিল। খুবই কম সংখ্যক এমন বন্দুক আছে যা বর্তমানে পৃথিবীতে এক্সিস্ট করে, যার সবগুলোই তুরস্কে পাওয়া যায়। কিন্তু আক্ষেপ করার দরকার নাই, কারণ আপনার কাছে যদি $5,50,000 থাকে তাহলে আপনি সুলতান আব্দুল হামিদের বডিগার্ডের সোনা চাঁদি দিয়ে মোড়ানো বন্দুকটি কিনতে পারবেন, কারণ ইস্তাম্বুলে জাদুঘরে রাখা এই সমস্ত বন্দুকগুলো প্রায়ই নিলামে উঠেছে। এখন পর্যন্ত সর্বোচ্চ দাম এই বন্দুকটি নির্ধারণ করা হয়েছে, যা বাংলাদেশি টাকায় 4,67,00,000 টাকার সমপরিমাণ ছিল প্রায়। নাম্বার 11 নম্বরে আছে একটি দুনলা বন্দুক, যা মার্কিন যুক্তরাষ্ট্রের 26তম রাষ্ট্রপতি থিওডোর রুজভেল্টের ছিল। সকলে জানে যে থিওডোর রুজভেল্ট শিকারের জন্য উন্মাদ ছিল। তার প্রেসিডেন্টটি শেষ হওয়ার পরে সে আফ্রিকা সফরে বেরিয়ে পড়েন। তখনও এই দুইনলা বন্দুকটি তার সাথে ছিল। আফ্রিকা সফরে 13 মাসে থিওডোর রুজভেল্ট কয়েক হাজার আফ্রিকান বন্য পশুকে হত্যা করেন, যাদের মধ্যে হাতি, গন্ডার, সিংহও ছিল। হত্যাকৃত ওই সমস্ত বন্যপ্রাণী এখনও সাউথ আমেরিকার জাদুঘরে সংরক্ষিত আছে। 2010 সালে থিওডোর রুজভেল্ট এই দুইনলা বন্দুকটি প্রায় $8,62,000 নিলামে বিক্রি হয়, যা বাংলাদেশি টাকায় মূল্য দাঁড়ায় $7,32,70,000 টাকা প্রায়। নাম্বার 10। কি মনে করেন কবে প্রথম বন্দুক আবিষ্কার হয় এবং মানুষের হাতে পৌঁছে যায়? হতে পারে সেটা 1500 সালের দিকে কিংবা সর্বোচ্চ 1400 সালের দিকে বন্দুক আবিষ্কারের সময়টি ধরা হয়, কিন্তু আসলে প্রথম যে বন্দুকটা দিয়ে গুলি বের হয় সেটা ছিল 1300 সালের দিকে। জাপানে মূলত আধুনিক রাইফেলগুলোর সূত্রপাত ঘটে, যেখানে জাপানিরা ইংলিশ ম্যানুয়াল বন্দুককে অটোমেটিক ট্রিগার সিস্টেম বন্দুকে রূপান্তর করেছিল 1300 সালের দিকে। সে সময় জাপানি সামুরাইরাই ছিল পৃথিবীর সব থেকে শক্তিশালী এবং দ্রুততম যোদ্ধা, কিন্তু বন্দুক সামুরাইদের ক্ষমতাকে বিনাশ করে। জাপানি স্থানীয় কৃষকরা এই বন্দুকগুলোর নাম দেয় টানে গাশিমা। যেহেতু এই বন্দুকগুলো প্রায় 500 থেকে 600 বছর পুরনো, তাই যদিও পৃথিবীর কোথাও এই বন্দুকগুলো অক্ষত অবস্থায় পাওয়া যায়, তাহলে এর দাম প্রায় $10 লক্ষ বা বাংলাদেশি টাকায় $8,50,00,000 টাকা পর্যন্ত হতে পারে।
একটি লেজেন্ডারি রিভলভার যা 9 নম্বর অবস্থানে আছে, যেটা তৈরি করেছিলেন স্যামুয়েল কোল্ট। আপনারা দেখতে পাচ্ছেন কোল্ট লকার, যা ডিজাইন করা হয়েছিল 1846 সালে। এটা ছিল তৎকালীন সময়ে সব থেকে স্বয়ংক্রিয় পাওয়ারফুল রিভলভার। খুবই কম সংখ্যক কোল্ট লকার রিভলভার আছে যা বর্তমান সময়ে পাওয়া যায়, যার মধ্যে একটি নিলামের দর হয়েছিল প্রায় $10,50,000 বা বাংলাদেশি টাকায় 8,92,50,000 টাকার সমান। নম্বর 8, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অস্ত্রগুলো নিলাম সবসময় অনেক বেশি দামের হয়ে থাকে এবং এটা সমস্ত পৃথিবী জুড়ে ভালো মার্কেট আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একজন জার্মান নাৎসি বাহিনীর জেনারেল নাম হারম্যান গোরিন, যার কালেকশনে ছিল অনেক ধরনের এবং প্রকারের আগ্নেয়াস্ত্র এবং যুদ্ধ অস্ত্র, এবং তার কালেকশনে থাকা অস্ত্রগুলো খুবই মূল্যবান বর্তমান সময়ে। তার কালেকশনে থাকার মধ্যে একটি অস্ত্র হলো জার্মান ওয়াল্টার পিপিকে, যা তৈরি করা হয়েছিল 1939 সালে, যেটা সম্পূর্ণ সোনায় মোড়ানো পিস্তল ছিল। 2016 সালে তার এই সোনায় মোড়ানো পিস্তলটি নিলামে ওঠে, যার বেস প্রাইস ধরা হয়েছিল $2,50,000 নিলামের পরবর্তীতে এই পিস্তলটি কত টাকায় বিক্রি করা হয়েছে তা কেউ আজ পর্যন্ত জানেনি, কারণ ক্রেতা কালোবাজারি হওয়ার কারণে প্রকৃতপক্ষে নিলামকারীরা দামটি এড়িয়ে যায়। নম্বর 7 নম্বরে আছে পৃথিবীর সব থেকে দামি শিকার করার রাইফেল। এই অস্ত্রগুলো তৈরি করা হয়েছিল হাইলি এক্সক্লুসিভ ভাবে এবং ডিজাইন করেছেন হল লেজেন্ডারি বন্দুক নির্মাতা ভিগো ওসেন। তার তৈরি খুবই কম সংখ্যক বন্দুক এই প্ল্যানেটে আছে। এগুলো সম্পূর্ণই হাতের তৈরি এবং নকশাগুলো, বোল্টগুলো সম্পূর্ণ হাত দিয়ে নির্মিত। বোল্ট অ্যাকশনের এই হান্টিং রাইফেলগুলো পৃথিবীর সমস্ত অভিজাত হান্টারের জন্য আদর্শ নাম। বর্তমানে এই রাইফেলগুলো $1.1 মিলিয়ন বা বাংলাদেশি টাকায় 9,35,00,000 টাকায় পাওয়া যায়। অনেক সময় নিজের এলাকার অনেক মান্যগণ্য ব্যক্তি আছেন যাদের নামে নিজের এলাকার নাম হয়, কিন্তু অনেক এমন কম সৌভাগ্যবান ব্যক্তি আছেন যার নামে পুরো দেশটির নাম হয়ে যায়। সেই সৌভাগ্যবান ব্যক্তিটি হলো মাস্টারমাইন্ড স্বাধীনতাকামী, যে দক্ষিণ আমেরিকার 7টি দেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, যে কারণে দক্ষিণ আমেরিকার বলিভিয়া নামক দেশটির নামকরণ করা হয়েছিল তার নামে। ব্যক্তিটি হলেন সিমন বলিভার। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটা ছিল তার আনুষ্ঠানিক পিস্তল। এই পিস্তল দুটি উপহার হিসাবে তাকে দেওয়া হয়েছিল ফ্রেঞ্চ অ্যারিস্টোক্র্যাট মার্কাস এলাফিয়েট। এই দুইটি পিস্তল তৈরি করা হয়েছিল ফ্রান্সের রয়্যাল বা রাজ পরিবারের বন্দুক নির্মাতা সারভাইসার দ্বারা, যে 1825 সালে সোনা এবং রূপা দিয়ে এই দুটি পিস্তল তৈরি করেছিল। সম্পূর্ণ অক্ষত অবস্থায় এবং এর কেস সহ নিলাম করা হয়েছিল এই পিস্তল দুটি, যেখানে এর মূল্য দাঁড়িয়েছিল $18,00,000, যা বাংলাদেশি টাকায় 15,30,00,000 টাকা হয় মাত্র। নাম্বার 5, ব্যক্তিগত উপহারের পিস্তলসমূহ, বিশেষ করে যখন এই পিস্তলগুলো কোনো হিস্ট্রিক্যাল ব্যক্তির সাথে যুক্ত হয়ে থাকে, তখন এই পিস্তলগুলোর মূল্য অনেক বেশি হয়ে যায়। এই দুইটি ছোট্ট পিস্তল, যার উপরে সোনা এবং রূপার কারুকার্য করা আছে, সোনার কারুকার্যের মধ্যে একটি ইম্পেরিয়াল ইগলের ছবি আছে। এই সমস্ত চিহ্ন দেখে এটা ধারণা করা হয় যে এই পিস্তল দুটি ছিল লিজেন্ডারি নেপোলিয়ান বেনাপোর্টের, যা তাকে কেউ উপহার হিসাবে দিয়েছিলেন। 2019 সালে পিস্তল দুইটি ফ্রান্সে নিলাম করা হয়। তখন এর নিলামে সর্বোচ্চ মূল্য দাঁড়িয়েছিল $19,00,000, যা বাংলাদেশি টাকায় 16,15,00,000 টাকার সমান। নাম্বার 4, 45 ক্যালিবারের কোল্ট 1911 A1 পিস্তলগুলো খুবই জনপ্রিয় ছিল আমেরিকায়। আমেরিকার সেনাবাহিনী 1986 সাল পর্যন্ত অত্যন্ত আনন্দ ও সফলভাবে এই পিস্তলগুলোকে ব্যবহার করে আসছে, কিন্তু কিছুদিন আগে একটি বিস্ময়কর ঘটনা ঘটে যায়, যখন আগ্নেয়াস্ত্র নির্মাতা লও বিয়ন্দে 450 কোটি বছর পুরানো উল্কার ধাতু দিয়ে এই পিস্তলগুলোর রেপ্লিকা তৈরি করে বসেন। পিস্তল দুটি বেশিরভাগ অংশ আফ্রিকার নামিবিয়া মুয়ে নিওয়ানা লুস্তা উল্কাপিণ্ড থেকে পাওয়া ধাতু থেকে তৈরি করা, যা 1830 সালে নামিবিয়ায় আবিষ্কার করা হয়। এই উল্কাপিণ্ড পৃথিবীর প্রায় 10 লক্ষ বছর আগে আছড়ে পড়েছিল বলে বিজ্ঞানীরা মনে করে থাকেন। আধুনিক টেকনোলজি ব্যবহার করে বন্দুক নির্মাতা লও বিয়ন্দে এই পিস্তল দুটি প্রস্তুত করেন। আর নিলাম মূল্য ধরা হয়েছিল $4.5 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 38,25,00,000 টাকার সমান। নম্বর 3,
আগের কিছু বন্দুকে আমরা দেখেছি অটোম্যান এম্পায়ারের সুলতান আব্দুল হামিদের বডিগার্ডের বন্দুকগুলো, কিন্তু কি হবে যখন সুলতানের নিজের বন্দুকটার মূল্য নির্ধারণ করা হবে? আপনারা হয়তো কেবল বন্দুকের উপরের অংশই দেখেছেন যে কিভাবে সোনা রূপা দিয়ে কারুকার্যের মাধ্যমে এটা তৈরি করা হয়েছে। শুধু দেখেন জুয়েলারি, লেবেল এবং লেবার, কি শ্রমটা না দেয়া প্রয়োজন হয়েছে এটা তৈরি করতে। কিন্তু যখন এটার বাট খোলা হয় তখন এর মধ্যে থাকা আসল সম্পদটি বের হয়ে আসে। বন্দুকের বাটের ভিতরে একটি কম্পার্টমেন্টে একটি সেরেমোনিয়াল ছুরি, দোয়াত কলম ও বাঁশের পেন কাটার জন্য একটি ছুরি অবস্থান করে। এই প্রত্যেকটি বস্তু হীরা ও সোনা দিয়ে মোড়ানো। বন্দুকটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার সময় জানা যায় এই বন্দুকটি ছিল সুলতান মাহমুদের, যিনি 1730 থেকে 1754 পর্যন্ত অটোম্যান এম্পায়ারের শাসক ছিলেন। প্রকৃতপক্ষে এই বন্দুকটি কেনার সাহস এখন পর্যন্ত কেউ করেনি এবং এই বন্দুকটির আসল মূল্য নির্ধারণ প্রায় অসম্ভব। নাম্বার 2 নম্বরে আছে সেই রাইফেল যেটা দিয়ে যুক্তরাষ্ট্রের 35তম প্রেসিডেন্ট জন এফ কেনেডিকে হত্যা করা হয়েছিল। মার্চ 1963 সালে হার্ভি অসওয়াল্ড ইতালিয়ান বোল্ট অ্যাকশনের 6.5x52 ক্যালিবারের কারকানো রাইফেল দিয়ে জন এফ কেনেডিকে গুলি করেন। আসলে এই রাইফেলটি আমেরিকার জাদুঘরে সংরক্ষিত আছে এবং এটার প্রকৃত মূল্য নির্ধারণ করা কারোর পক্ষেই সম্ভব নয়। এছাড়াও এই লিস্টে একই সাথে অবস্থান করছে আরেকটি পিস্তল যেটা দিয়ে আমেরিকার 16তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনকে হত্যা করা হয়েছিল। এই পিস্তলটি আসলে $25 বা বাংলাদেশি টাকায় 2000 টাকা দিয়ে মাত্র কেনা হয়েছিল, কিন্তু আব্রাহাম লিঙ্কনকে হত্যা করার পরে এর দাম $30 মিলিয়ন ছাড়িয়ে যায়। বিশেষজ্ঞরা ধারণা করেন এই পিস্তলের সঠিক মূল্য নির্ধারণ কিন্তু কারোর পক্ষেই সম্ভব নয়। নাম্বার 1 নম্বরে আছে সেই পিস্তল যাকে সিঙ্গিং বার্ড পিস্তল নামে ডাকা হয়। মিরড ইমেজ গোল্ড, হীরা, সোলেইমানি মুক্তা দিয়ে তৈরি একটি সত্যি আশ্চর্য এবং অবিশ্বাস্য ধরনের পিস্তল। এটা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দামি আগ্নেয়াস্ত্র, যা 1820 সালে ফেডার রজেক চীনের রাজার জন্য তৈরি করেছিলেন। চাইনিজ মিউজিয়ামে এই সুন্দর পিস্তলটি সংরক্ষিত আছে। অনেকে ধারণা করেন পিস্তলটির আনুমানিক মূল্য নির্ধারণ প্রায় অসম্ভব। তো বন্ধুরা, এ পর্যন্তই ছিল আজকের ভিডিওতে অনেক কিছু নতুন তথ্য দিলাম। নতুন কিছু শিখতে পারলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে দিন। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকা বেল আইকন বাজিয়ে সব সময় আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন, কারণ আমরা নিত্য নতুন ডিফেন্স রিলেটেড ভিডিও সব সময় আমাদের চ্যানেলে আপডেট করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন।